দুর্দান্ত একটা ওয়াটারফল আছে। গুড মর্নিং, আজকে আমরা যাচ্ছি সিঙ্গাপুর বার্ড প্যারাডাইজ বা বার্ড পার্কে। এটা অনেকদিন থেকে প্ল্যান ছিল যাব বলে। এটা অনেক নতুন, মানে এর আগে একটা ছিল, সেটা অন্য একটা জায়গা ছিল, জুরংয়ে ছিল। তো এটা মানে অন্য একটা জায়গাতে নতুন রিসেন্টলি হয়েছে, বাট এটা আমরা এখনও পর্যন্ত যাইনি, বাট এই প্রথম যাচ্ছি। এখানে ওয়েদার খারাপ থাকার কারণে আমরা আগে যেতে পারিনি, এই প্রথমবার যাচ্ছি। তো দেখা যাক জার্নিটা কেমন হয়, আর ফার্দার দেখাচ্ছি। তো আমরা বাড়ি থেকে একটা পয়েন্টে এসেছি, এবার এখান থেকে এই যে শাটল বাসগুলো আছে এইগুলো চড়ে আমাদেরকে যেতে হবে। তো এই একই বাস সিঙ্গাপুর জুতে যায়, তারপরে এখানে যেমন লেখা আছে ম্যান্ডাই ওয়াইল্ড লাইফ রিজার্ভ, তো এটা তোমার বার্ড প্যারাডাইজেও যায়। আরও কিছু কিছু জায়গা আছে যেমন নাইট সাফারি, হ্যাঁ মানে জু, নাইট সাফারি আর বার্ড প্যারাডাইজ। আর একটা মনে হয় রিভার ওয়ান্ডার্স বলে আছে, এই সব কটাতে একই বাস যায়। তো এখানে কার্ড বা মানে কার্ড ট্যাপ করে যেরকমভাবে এমআরটির কার্ড ট্যাপ করে ঢুকতে হয়, তো সেখানে ডাইরেক্ট অ্যামাউন্টটা ডিডাক্ট হয়ে যায় আর এই বাসটা ডাইরেক্টলি ওখানে নিয়ে যায়। এটা হচ্ছে খাতিব এমআরটির সামনে থেকে। তো যারা যারা এখানে আসবে তারা এনিহাও খাতিব এমআরটিতে পৌঁছে ঠিক গেটের বাইরে এখান থেকে বাসগুলো যায়, ওই অবধি পৌঁছে আবার ওখান থেকে সেম শাটলটা রিটার্ন আসে। তো এটা হলো বাসের স্কেডিউল। আমরা উঠে পড়েছি বাসে, এখন এখান থেকে যাবো বার্ড প্যারাডাইজ। আর এই বাসটা বার্ড প্যারাডাইজে আমাদেরকে নামানোর পর আবার যাবে সিঙ্গাপুর জু, রিভার ওয়ান্ডার্স আর নাইট সাফারি। আমরা এখন এসে গেছি। এইটা হচ্ছে বার্ড প্যারাডাইজের এন্ট্রি জায়গাটা। এখানে হয়তো টিকিট চেক করে তারপরে আমাদেরকে ঢুকতে দেবে। তো সায়নী আমাদের এখন পার্ক ম্যাপ নিয়ে একটা গাইড দেবে কোনোভাবে, কি বলবো? না মানে আমি কিছুই জানি না, এটা আসলে অনেকটা হেল্প করে। আমরা এখন আছি এখানে, এইখান থেকে আমরা যাব হার্ট অফ আফ্রিকা, এইখান থেকে গিয়ে উইংস অফ এশিয়া হয়ে তারপরে আমরা আস্তে আস্তে ওই দিকটা ঘুরে আবার ব্যাক করব। যতটা ইজিলিও বলে দিল ততটা নয়, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে, এখানে শাটল সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। তো শাটেলে করেও যারা হাঁটতে অসুবিধা তারা শাটেলে করে যেতে পারে। এবার কোথা থেকে শাটেল পাওয়া যায় সেটা আমাদের গিয়ে দেখতে হবে। হ্যাঁ, ভেতরে গিয়ে তারপর বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা একটা ছবি তুলে রাখি, সাইন একটু সরে যাও দেখি। হ্যাঁ ঠিক আছে, তো দেখি যাওয়া যাক, শুরু হোক আজকের জার্নি। তো ঢুকতেই ফার্স্টে ওয়াটারফল রয়েছে। তো হ্যাঁ, এখানে একটা ছোট্ট বার্ড বেকারিও আছে। বা এটা একটা সুন্দর জায়গা, কিন্তু সাইনি দেখো এটা বেশ ওয়াও, ফটোজেনিক ব্যাপারটা। জল আছে কিন্তু জলে কোনো মাছ নেই। ছবি তোলার জন্য সুন্দর জায়গা। হ্যাঁ ছবি তুলে আমরা মনে হয় ওদিকে চলে যেতে পারি নাকি? হ্যাঁ একদম। তো এটা মোটামুটি বিকেল 6টা অবধি ওপেন রয়েছে। তো আমাদের হাতে 3 ঘন্টা টাইম আছে, আই থিংক। খুবই সুন্দর। এখানে কিছু ফলস পাখি রয়েছে। এটা ছবি তোলার জন্য খুব ভালো জায়গা। আমার একটা ছবি হয়ে যাবে এখানে। ওয়াও, খুব সুন্দর। পেঙ্গুইন রয়েছে ভেতরে। কেমন শুভ্র? দুর্দান্ত,
কাজ আমরা ওই সিঙ্গাপুর জুতে কিছু কাজ থেকে পেন্ডিং দেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে কত টেম্পারেচার মেনটেন করে ওদের রাখতে হয়। আই থিঙ্ক আমরা উপর দিকে গেলে বেটার ভিউ পাবো। এক্স্যাক্টলি। চলো একবার উপর দিকে যাওয়া যাক। ইয়েস। এটাই আমরা নিচ থেকে দেখতে পাচ্ছিলাম ওরা যখন জাম্প করছে নিচে তখন। চলো ওই দিকটা গেলে একটু ভালো দেখতে পাবো। মানে ট্র্যাকার। আরে সালা, এটা দারুণ তো। আরেকটা আছে। ওদের সব এক একটা ট্র্যাকার লাগানো আছে প্রত্যেকটা ডানাতে। প্রচন্ড মেনটেন করে। আমি এত কাছ থেকে দেখিনি। আমি নিজেও দেখিনি এত কাছ থেকে। Welcome to Parrot Paradise. Or the land of parrots. এইটা চারদিকে নেট করা আছে যাতে বেরিয়ে না যায়। এতক্ষণ আমরা মানে প্রচন্ড চিল্ড একটা হ্যাঁ ওয়েদারে ছিল, আর এখন সেরকম প্রচন্ড রোদ বাইরে। এটা পুরোটাই কভার, দেখাই আশপাশটা ফুললি কভার নেট দিয়ে। তো এখানে কত রকমের বার্ডস রয়েছে এইটুকু চত্বরে, সেটা এখানে দেওয়া রয়েছে। ওই দূরে একটা বসে আছে, ওই দূরে। কাছে গিয়ে তুলতে হবে। আই থিঙ্ক আমার ডিএসএলআর নিয়ে এলেও ভালো হতো, খুব ভালো ছবি উঠতো। এখানে রয়েছে ছোট্ট ছোট্ট পাখি। লাঞ্চ টাইম ওদের, খুব বেশি এন্টারটেইন করবে না এখন আমাদের। ওখানে কি পাকা পেঁপে খাচ্ছে নাকি? ছোলা খাচ্ছে আর কি, ছোলা। আর ওইদিকে না একটা পাখি রয়েছে, ওটা এমু বলছে, কমন এমু। কোনটা? ওই এইটা? ভেতরে না, ওই যে ওই যে। আচ্ছা, ওই দূরে নাকি? রোদ বলে এদিকে আসছে না মনে হয়। এটার নাম আমি জানি না আপাতত, তো জানলে একটু জানিও। ওইখানে একটা পাখি লুকিয়ে রয়েছে, খুবই সুন্দর দেখতে, কিন্তু এখনো বেরোচ্ছে না। কালারটা কি সুন্দর। আর এখানে একটা অদ্ভুত ভাবে মেশিন রাখা রয়েছে, তার মধ্যে দিয়ে মিক্স বেরোচ্ছে এখন। আই থিঙ্ক ওয়েদারটাকে একটু ঠান্ডা করছে বোধহয় ভেতরটাকে, কারণ আজকে ভালো গরম। হ্যাঁ।
কিন্তু চারিদিক থেকে পাখি ডাকছে, মানে কোনখানে রয়েছে আমি বুঝতেই পারছি না। মানে এত ন্যাচারাল ব্যাপারটা করেছে, আমি সিরিয়াসলি খুঁজে পাচ্ছি না অর্ধেক পাখি। এই দেখো না ভেতরে দেখো একটা আছে, কালারটা দেখো, একটা উপরে রয়েছে, কালারগুলো কি অদ্ভুত, মিশিয়ে আছে গাছের সাথে। দারুণ দারুণ। এখানে দেখো ওই এমু যেটা বলছিলাম না, এটা এক ধরনের এমু বলছে, ওই যে ওইখানে আমি এমু দেখো, তাহলে এটা এমু নয়, এটা এমু নয় বলে সামথিং এলস। এটা এমু না, হ্যাঁ এটা এমু। আমার খুব মানে পুয়ার নলেজ পাখি সম্পর্কে। হ্যাঁ এটাই বলছে কমন এমু। বাবা বিশাল করে ডাকছে। এখন আমরা যাচ্ছি মিস্টেরিয়াস পাপুয়া এই পাখিটা দেখতে। আই থিঙ্ক এটা সিঙ্গাপুর জুতেও আছে, আমার মনে হয় এটা দেখেছিলাম না সিঙ্গাপুর জুতে এরকম ধরনের একটা দেখতে। ও হ্যাঁ এই তো দেখো এখানে ভিতরে আছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ এই তো, হ্যাঁ নেস্ট তৈরি করেছে দেখো। কত বড় ওটা, ময়ূরের মতো ওইটাই মানে সেটা দেখাচ্ছিল। সুন্দর না? এটাই ছিল জুতে, এটা পায়ের কাছে হেঁটে বেড়াচ্ছিল। দেখো ওদের নাম্বারিং করা আছে পায়ে, নাম্বারিং করা আছে, দেখো 036। এখন বোধহয় ওদের হ্যাঁ লাঞ্চ টাইম, এবং এই কারণেই এখানে সবাই ভেতরে ভেতরে রয়েছে, হ্যাঁ পরিষ্কার করছে। হচ্ছে সেই পান্দান লিভ, যেটা খুবই ফেমাস, অনেক ডিশ অনেক কিছু বানানো হয় এটা নিয়ে বেসিক্যালি সিঙ্গাপুরে, খুব ফ্লেভারফুল। পিজা নাকি ওরকম দেখতে, নামটা কোথায় লেখা আছে দেখো, ওইদিকে থাকবে। হ্যাঁ নিচে দেখো, নিচে আচ্ছা ওই পাখিটা। কিছুক্ষণ ঘুরে দেখার পরে এরকম একটা করে হল রয়েছে যেখানে কিছু বার্ডসের ভিডিও চলছে, কিছু ডিটেলিং দেওয়া রয়েছে। আর একটা মেন পয়েন্ট সেটা হচ্ছে জায়গাটা পুরোটাই এয়ার কন্ডিশন, তো সেই জন্য এত রোদের মধ্যে ঘোরার পর এরকম একটা করে জায়গা থাকলে লোকজন মোটামুটি মেঝেতে শুয়ে পড়ছে, বিন ব্যাগস রয়েছে সেখানে, মানে রেস্ট করছে বা কিছু। তো আমারও প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছে, এবার মনে হচ্ছে জল খেতে হবে। হ্যাঁ জানি কি বলছিলে? হ্যাঁ আমি বলছিলাম এই জায়গাটা হেঁটেও দেখা যায়, কিন্তু এই রাইডটাও নেওয়া একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। বেশ সুন্দর, একটু হাওয়া দেবে, হ্যাঁ আশপাশ দিয়ে এদিকে একটা শাটেল বেরিয়ে যাচ্ছে এরকম, তো এরকম একটু ঘুরে দেখলে ভালো লাগে। মানে অনেকক্ষণ হেঁটে দেখলাম আমরা রোদের মধ্যে, এবার একটু কিছুক্ষণ দেখি। এটা অ্যাকচুয়ালি এটাতে একটা প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে গাইড করতে করতে নিয়ে যায়, মানে সামনে টিভি রয়েছে, এখানে ওরা অ্যানাউন্সমেন্ট করে মানে কোথায় কোথায় কী স্টপ আছে, কোথায় দাঁড়াতে হবে, কোনখানে এক্স্যাক্টলি বেস্ট ভিউ পাওয়া যায়, সেগুলো ওরা খুব ভালো করে গাইড করে। তো যেটা একটা প্লাস পয়েন্ট, তো সেই জন্য একবার এটা করে ঘুরে নিয়ে তারপর তোমার যেখানে মনে হবে যে সেখানে নেবে, আমি একটু বেশিক্ষণ টাইম স্পেন্ড করবো, সেরকম করা যায় ইজিলি। আমরা অ্যাকচুয়ালি সিঙ্গাপুর জুতেও সেরকমই করেছিলাম। হ্যাঁ মানে এত বড় জায়গা জাস্ট ওরমভাবে ম্যাপ দেখে মানে ঘোরা বেড়ানো খুব মুশকিল।
এই জায়গাটা দেখো আমরা আরো শুদ্ধ, একটা অন্যদিকে চলে এলাম। অসাধারণ। ওয়াও, এটা সত্যি দারুণ। দেখি আর একটু কাছে যাওয়া যাক। শাইনি জলের উপর যাবি নাকি একটু? ও আচ্ছা, চলে গেছে। ও নাকি জলে ভয় পায়। দুর্দান্ত। এবার যাচ্ছি আমরা অন্য একটা দিকে, যেখানে প্রচুর প্রচুর আমেরিকান ফ্ল্যামিঙ্গো। এটা কিন্তু একটা নৈসর্গিক দৃশ্য, সত্যি যেটা তো। আমি মানে ডিসকভারি বা এরকম জায়গাতে দেখতাম। কোনোদিনে আমেরিকা যাওয়ার সৌভাগ্য হবে কিনা জানি না, তো আপাতত সিঙ্গাপুরেই দেখে নিই। দারুণ না, কালারটা কি সুন্দর। দুর্দান্ত। মন দিয়ে রেকর্ড করতে হয়েছে। দারুণ। পাতা ছিঁড়ছে, পা দিয়ে পাতা ছিঁড়ছে আর কিছু একটা করছে, ওই যে পাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। মানে একদম ওপেন, মানে একদম কাছে, কোনো ব্যাপার না। ওই যে পাতা ছিঁড়ছে। তো এইটাকে বলছে স্কারলেট আইবিস, পাখিটার নাম বলছে, যেটা একদম রেড কালারের আছে না, নিচে বসে আছে। ওই যে ওই গাছে দেখবে ভর্তি লাল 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 হয়ে আছে। কি সুন্দর না, মানে মনে হচ্ছে গাছের মধ্যে জবা ফুল। দারুণ লাগছে। এই পিঙ্ক কালার যেটা, ওটার নাম বলছে রোজেট স্পুনবিল। এইদিকে দেখো, এটা কি, এটা কি খরগোশ নাকি না কোনো প্রাণী, আই ডোন্ট নো। খরগোশ তো না, ক্যাঙ্গারু টাইপের লাগে নাকি? কি জানি, না, ক্যাঙ্গারু না। প্রচন্ড মাছের গন্ধ এখানে। মাছ খেতে দেয় তো এটা। ওয়াটারফল তো সিরিয়াসলি দারুণ না? আর্টিফিশিয়ালি এই ওয়াটারফলটা তৈরি করেছে, দারুণ দারুণ। আর মাঝখানে মাঝখানে পাখিগুলো বসে আছে, কি অপূর্ব দৃশ্য। মানে
এবার একটু খাওয়া দাওয়া হবে। একটু রিফ্রেশমেন্ট নাহলে আর খাওয়া যাচ্ছে না। হ্যাঁ, একটু কফি লাগবে। With even tree parts. Now the tree cavity happens to be very small. You use the strong and powerful wings to enlarge them. So what I will কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপাতত টাটা। টাটা।